Good afternoon, everybody. Respected chairperson, Dr. Sapan Kumar Mishra, Principal Mukbira Gangadhar Mahavidyalaya. Respected keynote speaker, Honorable Professor Dr. Pralay Kumar Maiti, Professor and ex-coordinator, School of Material Science and Technology, IIT BHU. Respected joint convener, Dr. Narottam Sutradhar, Assistant Professor, Department of Chemistry. Respected Dr. Prasanjit Ghosh, Associate Professor and HOD, Department of History, IQAC Coordinator of the College. My dear colleagues, students, and dear participants. Today it is our proud privilege to meet all of you in this virtual platform on the occasion of APC Ray Memorial Lecture on Controlled Drug Delivery and Healthcare, organized by our department, Mukbedia Gangadhar Mahavidyalaya, Bhupati Nagar, Purva Medinipur, under DBT Star College Strengthening Scheme, Government of India, to commemorate the 160th birth anniversary, that is 161 birthday of Acharya Prafulla Chandra Ray, the father of Indian chemistry. We all face problems with the spreading of infectious disease on an unprecedented scale. The exponentially increasing prevalence of non-infectious disease in an aging population also brings unforeseen and expensive challenges to healthcare. But chemistry and chemists are always offering solutions. All the modern medicines are dependent on advances in chemistry. Controlled drug delivery systems are being developed at a high rate because of the many advantages they offer in therapy. One advantage is their ability to deliver the active drug at a constant rate over a prolonged period without delayed onset of action and without interference by gut physiology or other external conditions. Acharya Prafulla Chandra Ray, the father of Indian chemistry, a well-known Indian scientist, teacher, and one of the first modern Indian chemical researchers also, was one of the role models in this regard. Today, we will pay our profound respect and homage to Sir APC Ray on the eve of his 161 birthday by garlanding his photo first, followed by the commemoration of his life and activities. So now I would like to invite our principal sir, Dr. Sapan Kumar Mishra, to garlanding APC Ray. Sir, please. Thank you, sir. Now I would like to share his words in the life and activities of APC Ray in a brief way. Good afternoon, everyone. We are grateful that we have an eminent person in this webinar, respected Dr. Pralay Maiti, professor and coordinator of School of Material Science and Technology, IIT BHU. Dr. Vidhan Chandra Samanta, convener and HOD of Chemistry of the college and coordinator of DBD Star College. Dr. Narottam Sutradhar, joint convener, Department of Chemistry. Dr. Kalibodo Maiti, joint coordinator of DBD Star College and HOD of Mathematics. Dr. Soma Karmakar, member of the DBD Star College. Dr. Prasanjit Ghosh,
coordinator IQSC and HOD of history. My dear colleagues, researchers, students, and audience, now it is my great opportunity to welcome all of you in this webinar on control of drug delivery and healthcare on the occasion of 160th birthday anniversary of Professor Acharya Prafulla Chandra Roy. That is a DBT Star College drive-in activity for the faculties and students. Actually, Prafulla Chandra Roy was born on 2nd August 1861 in the district of Khulna, now in Bangladesh. He is an Indian scientist who won fame in the many countries. 80 years ago, he began the manufacture of medicine in India. A great teacher, a great man, and a true patriot, a professor of chemistry, a pioneer in the field of pharmaceutical industry in India, who started making chemicals at home, a scientist who owned international approval. In the village, he mixed with the simple villagers and shared their joys and sorrows. He is dwelling in a simple room on the first floor of the college in which he was teaching. His salary, actually, he donated to the Department of Chemistry. In spite of all these difficulties, he founded the Bengal Chemical and Pharmaceutical Company. After several years of study, Prafulla Chandra Roy published his famous book, The History of Hindu Chemistry, which received a great praise from scientists all over the world. In this book, he was given a very interesting account to show that Hindu scientists knew about the manufacture of steel, about distillations, salts, mercury, sulfates, etc., from very early times. He believed that it was not enough for students to acquire degree like bachelor's of science or master of science. They should endeavor to acquire real knowledge. In his opinion, to take degree just to get a government job, the students should rather get technical education and start their own business. Young men should enter trade and industries by themselves. We will hear from the resource persons about the control of drug delivery and healthcare on the occasion of 160th birthday anniversary of Acharya Prafulla Chandra Roy. I do hope that these sorts of interaction and exchange of views in this webinar will greatly enrich our students, as well as this will be helpful to equip the people with proper implementations. It is my great pleasure that the chemistry department of our college has been organizing this type of webinar under DBT Star College team of the college. Last but not the least, I express my profound respects and best wishes to the respected guests and speakers, particularly Dr. Proloy Maiti
for taking interest in this matter and giving us their valuable time. Thanks all of you. Thank you, sir, for your inaugural address and a brief discussion on the life and activities of Sir Acharya Prafulla Chandra Ray. Now, I would like to invite Dr. Basanji Ghosh, Associate Professor and HOD of our college, also the coordinator of ICSC, to share few words on the today's webinar. Am I audible? Aapko suna jacche? Right now, I don't have any headphone with me. I think you are muted, Dr. Ghosh. You are muted, probably. Audible. আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমরা অত্যন্ত আনন্দিত চাইতে পেরে আজকে আমাদের এই সভাটি দায়িত্বে রয়েছেন ডক্টর স্বপন কুমার মিশ্র, আমাদের মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর বিধান সম্পর্কিটার এবং এইচওডি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। আমাদের সম্ভবত এটা ফিফথ এপিসি লেকচার। আচার্য প্রফুল্লচন্দ্র বলার কিছু নেই, সারা পৃথিবীর আসলে যেটুকু বলার সেটা হচ্ছে স্যার যে সময় এসেছিলেন একেবারে মুখ্যভাবে 19th century মাঝামাঝি সময়ে, সেই সময় ভারতীয় বিজ্ঞান এবং ওয়েস্টার্ন সায়েন্স এর মধ্যে কোথাও না কোথাও একটা সংঘাতের জায়গা তৈরি হয়েছে। যদিও এটা ভারতীয় বিজ্ঞান বা ওয়েস্টার্ন সায়েন্স একেবারে সমতুল্য করে তুলেছিলেন অথবা ক্ষেত্রে তাতেও ছাপিয়ে দিয়েছিলেন তারই প্রেক্ষাপটে। এবং সেই সময়ে এই যে ওয়েস্টার্ন সায়েন্স সামনে রেখে ভারতীয় বিজ্ঞান এবং ওয়েস্টার্ন সায়েন্সের যে একটা হেজিমনি তৈরি হয়েছিল ভারতবর্ষে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে ভারতীয় বিজ্ঞানীরা নিজেরা যেভাবে গবেষণার মধ্যে দিয়ে ভারতীয় বিজ্ঞান করে তুলেছিলেন, যুক্তিশীল করে তুলেছিলেন, সেটাই সবচেয়ে বড় ঘটনা। এপিসি রে সেই রকমই একজন মানুষ ছিলেন, অত্যন্ত সাদামাটা মানুষ ছিলেন, একই সঙ্গে তিনি গোটা পৃথিবীর যত বিজ্ঞানী এসেছেন তাদের অন্যতম এক বিজ্ঞানী হয়ে উঠেছিলেন। তবে এইটুকুই বলার, সবাই ভালো থাকবেন, আলোচনাটা আরো সামনের দিকে কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। থ্যাংক ইউ ডক্টর প্রসেনজিৎ ঘোষ for sharing few words on the lives of APC Ray. Now, I would like to invite our speaker of today to deliver his lecture. But before going to his talk, let me give a short description about Professor Maiti. Professor Maiti is professor and ex-coordinator of the
School of Material Science and Technology. He has received his Master's in Chemistry from Indian Institute of Technology, Kharagpur in 1991 and PhD in Polymer in 1996 from the Indian Association of the Cultivation of Science, Jadavpur University. He was COE researcher and lecturer at Venture Business Laboratory, Hiroshima University, Japan, during the period 1997 to 1999, and was postdoctoral fellow at Kyoto Technological Institute, Japan, during 1999 to 2001. He was visiting scientist at Cornell University, USA, from 2002 to 2004. He was quick hire fellow at Central Leather Research Institute, Chennai, before joining the School of Material Science and Technology as reader in December 2004. His current research include biomaterials and energy materials. He has published more than 180 research papers in international journals and 17 book chapters. He has more than 20 Indian patents. He is the recipient of several honors and awards, like Professor M. Santappa Silver Jubilee Award by the Society of Polymer Science, India, 2010, APA Young Scientist Award by Asian Polymer Association in 2013, National Award for Technology Innovation by the Ministry of Chemicals and Fertilizers, Government of India, in 2013, Special Recognition of Important Contribution to Research Using IUAC Facilities by IUAC New Delhi in 2013, National Reliance Industries Platinum Jubilee Award by the National Academy of Sciences, India, in 2018, Tata Innovation Fellowship 2020 by the Department of Biotechnology, Government of India. He is the fellow of West Bengal Academy of Science and Technology in 2019. He has supervised more than 10 postdoctoral scientists and more than 25 PhD students in his laboratories. His recent achievement, development of injectable cancer treatment and development of metal ceramic adhesive joints. With this short introduction, I wish to invite Professor Proloy Maiti to start his lecture on controlled drug delivery and healthcare. Sir, please start your lecture. Over to you, sir. Sir, you are muted. Sir, you are muted. Yes. Okay, thank you, Dr. Samanta. And at the outset, let me also thank the college authority, Mukbadiya College Authority, especially the principal and Dr. Samanta, for this invitation to talk about on a very auspicious day, especially to the chemist in Bengal, who is in our heart, Acharya Prafulla Chandra Rai. And the second thing, I would like to congratulate the Mukbadiya College for being DVT star college. So, I mean, I think we have a lot of activities being awarded with these DVT award or special recognitions from the DVT. Okay. So let me talk about this, the talk. Let me share the screen first. Okay. And I think these, the whole screen is, we can see this whole screen. Yes, sir. Digital. Okay. Thank you. So the topic is, I'm going to the topic afterwards. So before actually the talking, let us tribute to our Acharya Prafulla Chandra Rai. It is his 160th birthday, and he was a great chemist worldwide, who has a recognitions, worldwide recognitions in the field of chemistry. He was a great academician. And many of his students are very renowned in respective fields.
few of them are say Meghnad Sawa, and then Gyan Ghosh, Asian Bose. I mean, in chemistry as well as this physics field, I mean, they are the pioneers also. And Professor Prafullachandra Rai was a very good academician, chemist, and then entrepreneurship also. So before going to the other areas, let me talk about his chemical contributions. He discovered mercurous nitrite for the first time, and he got the accolades, many accolades for this discovery of mercurous nitrite. And another chemical compounds, which is his main contribution towards the science, is ammonium nitrite or alkyl ammonium nitrite. These two are the his main discoveries in the field of chemistry. And the other fields, say like the noble metal and the kind of the markup radical and organic thiol groups. So other than the chemical approach, I mean, he was a great entrepreneurship, and Principal Sir was talking about that he established chemicals and pharmaceuticals, and which produce a lot of the chemicals which are still relevant, and during hydroxychloroquines and other things produced by the Bengal Chemicals is in the front runner of the COVID tackling by the government of India and so on. So at that time, I mean, he was a great entrepreneurship, and still now the Bengal Chemical is producing a lot of chemicals which is being used in day-to-day life. And he was a very popular teacher, and a couple of his books are very famous. The one book is Life and Experience of a Bengali Chemist and the History of Hindu Chemistry. Okay, so I mean, this is the interactive sessions, and you can stop me at any time and we can discuss anything that you like. Probably. Okay, so now I would like to talk about today's topic, which is on healthcare basically. Healthcare nowadays is a very buzzword, and especially in this pandemic, everybody should be cautious about health, irrespective of what he or she is doing. And in order to take care of this healthcare, I mean, we have to think about the drugs and how we can convey the drugs to our cells in the body. I mean, that is very important, and which is known as this drug delivery. So there are two aspects of this healthcare. One is one can develop new drugs which can be sent to different cells using the blood circulatory systems, like bloods. I mean, either orally or you can infuse, and both the way, but ultimately it will go to the circulatory systems, and then it will go to the cells, and then the cells will be getting the proper kind of the treatment or the support from the systems, which will help them to survive against the disease, any disease that we have. Okay, so let me go. Why it is important in this healthcare, the drug delivery aspects, that I will be talking about. So I'll be talking in mixed Bengali and English, wherever it's possible. So the outline of my talk is, talk is healthcare in terms of the drug delivery. Sometimes I'll talking about the implants, or most importantly, at present we are doing some translational research, say lab to bed, hospital beds. So these are the three things that I will be covering in 1 hour.
So the key words of this talk is the healthcare and the controlled drug delivery. How we can check our improve our health through some means, which is basically the drug to convey from the tablet to the actual cells. And that is very important. I will be telling that why it's a very difficult job to reach out the drugs or many of the drugs to the cells. Okay, so I think let me talk about this is the most important slide that I would like to talk. So this is on drug delivery vehicles. Maybe as you know, kichuta bangalateo boli je amader ei je drug jokhon amra ni amader jokhon disease hoy jokhon amra ekta drug ni sei drug er ekta minimum concentration dorkar blood e je concentration blood e thakle sei drug ta effective hobe towards the disease control. মানে একটা এক্সাম্পল দিই যে আমাদের যখন ডিজিজ হয় আমরা যখন যে জ্বর কিংবা কোল্ডে ভুগি তখন উই আর গিভেন দি অ্যান্টিবায়োটিক্স কিন্তু অ্যান্টিবায়োটিক্স যদি খুব কম হয় যার কনসেন্ট্রেশন যদি 200 mg নেই সেটা হয়তো এফেক্টিভ হবে না কিন্তু যদি 200 বেশি নেই সেটা এফেক্টিভ সেটাকে সেই জিনিসটাকে বলে যে এমইসি মিনিমাম ইনহিবিটরি আর এফেক্টিভ কনসেন্ট্রেশন একটা ডোজের উপরে আমাদের যেতে হবে যেই ডোজের উপরে থাকলে সেটা খুব এফেক্টিভ হবে তা না হলে এফেক্টিভ হবে না আর সেটাকে বলে যে মিনিমাম এফেক্টিভ কনসেন্ট্রেশন এমইসি আবার এমনও যদি হয় সে আমাদের দরকার 600 mg অ্যান্টিবায়োটিক কিন্তু আমরা যদি 1000 mg কিংবা 1 gram আমরা যদি অ্যান্টিবায়োটিকটা নিয়ে নিই তাহলে এই একটা রেঞ্জের উপরে চলে যাচ্ছে এবং এই রেঞ্জ একটা রেঞ্জের উপরে চলে গেলে একই ড্রাগ আমাদের শরীরে টক্সিক হয়ে যায় সেটাকে বলে যে টক্সিক রেঞ্জ মানে সেইটা খুব এফেক্টিভ ইনএফেক্টিভ এবং আনহেলদি এইটা কি তৈরি করে I think everybody knows that, okay, I mean, if we take the higher dose of drug, then we have nausea. Matha dhare, kingba, pechkhara foy, nana dharaner symptom gulo dekhate. Sei gulor karon hoche, matha dhare karon, je amader jodi drug er concentration ta beshi thake, tahole eta বেশিরভাগটাই এটা চলে যায় যে ব্রেন সেলে এবং ব্রেন সেলস আর এফেক্টেড হুইচ কজ দি নাউসিয়া সেই জন্য টক্সিক রেঞ্জ ইজ অলসো ভেরি ডেঞ্জারাস উই শুড নট রিচ উই শুড নট টেক ড্রাগ অ্যাট হায়ার কনসেন্ট্রেশন হুইচ ইভেন্চুয়ালি মেক দি এসেন্সিয়াল ড্রাগ টক্সিক সো আমাদের উচিত যে একটা রেঞ্জের মধ্যে আমাদের ব্লাড কনসেন্ট্রেশনে ড্রাগটাকে বেঁধে দেওয়া That is the most important part, which we call it as the effect. এটা তে দেখানো হয়েছে যে এই দুটোর মধ্যে কনসেন্ট্রেশনটা যখন থাকবে তখনই এটা এফেক্টিভ হবে আর যখন আমরা একটা ট্যাবলেট নিই তখন কি হয় যে নেওয়ার সঙ্গে সঙ্গে ওটা অ্যাবজর্বড বাই আওয়ার স্টোমাক অ্যান্ড দেন ইমিডিয়েটলি ইট কনসেন্ট্রেশন গোজ আপ and then it at toxic zone chole jay immediately and then tar pore abar eta density eta it concentration ta abar kome abar tokhon abar the effective hoy kintu abar khub beshi kome gele seta abar effective hoy tale ekta system amader dorkar jokhon je amader blood e concentration ei concentration ta maintain korbe which is be effective for disease control er kom hole kaj korbe na er beshi holeo kaj korbe na আর এইটা আমাদের জানা আছে যেমন বাচ্চাদের দেওয়া হয় দি চাইল্ড সে 200 mg ইজ ফাইন অ্যান্টিবায়োটিক বাট ফর অ্যাডাল্ট 600 mg আর রিকোয়ার্ড সেইটা ডিপেন্ড করে যে নাম্বার অফ সেলস অ্যান্ড দেন দি অ্যামাউন্ট অফ ড্রাগস কিন্তু তার নিচে হলে এফেক্টিভ হবে না আর উপরে হলেও টক্সিক রেঞ্জের চলে যাচ্ছে সেই জন্য আমাদের একটা সিস্টেম দরকার যে সিস্টেমে আমাদের
ব্লাডে যে ড্রাগের কনসেন্ট্রেশনটা সেটা কনস্ট্যান্ট থাকে। সে এইটার জন্য আমাদের একটা ভেহিকেল দরকার। আমি জানি না, আই মিন আপনাদের অনেকেই হয়তো এক্সপিরিয়েন্স করে থাকবেন যে মানে আজ থেকে 5-10 বছর আগেও যখন আই ড্রপ কিংবা ড্রাগ নেওয়া হতো, যে উই ইউজ টু টেক ড্রাগ মেনি টাইমস এ ডে, 4 times, 5 times a day, স্পেশালি সে অকুলার ড্রাগস, চোখের ড্রাগ কিংবা সামটাইমস দি ফিভার ড্রাগস এন্ড সো অন। হোয়াট ওয়াজ দি আই মিন দি ডেফিসিয়েন্সি? ইমিডিয়েটলি আফটার টেকিং দি ড্রাগ ইট গোস টু দি ব্লাড স্ট্রিম অ্যান্ড দেন ক্রস দি ইজ এ লিমিট অ্যান্ড দেন ইট বিকামস টক্সিক। সো ইন অর্ডার টু অ্যাভয়েড দ্যাট, ডক্টর ইউজ টু গিভ মেনি ডোজেস বাট লো ডোজ অফ drugs like 200 mg of antibiotics couple of times. But now ekhane ekhon system change hoye geche je jokhon ekhon jemon dine ekbar jodi eye drop neya hoy that is effective enough, char bar newar kono dorkar hoy na, karon vehicles ta design emon bhabe kora hoyeche je vehicle ta চোখের মধ্যে ড্রাগটা নিয়ে থাকে এবং গ্র্যাজুয়ালি ড্রাগটা রিলিজ করে চোখেতে, হুইচ ইজ এফেক্টিভ ফর ডিজিজ কন্ট্রোল। এইটার জন্যই যে দি ড্রাগ ইজ সেম বাট হাউ উই আর ডেলিভারিং দি ড্রাগ টু দি সেলস দ্যাট ইজ এ ভেরি ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট। দ্যাটস হোয়াট দেয়ার ইজ এ ডেলিভারি ভেহিকেল শুড বি ফ্যাব্রিকেটেড অর সিনথেসাইজড অর ইউটিলাইজ সো দ্যাট উই ক্যান গেট দি effective concentration of drug in the blood stream for a longer period of time. অনেকক্ষণ ধরে যেন ব্লাডে থাকে, আমরা একটা ট্যাবলেট সকালবেলা খেলে সেটা যেন তার এফেক্টটা যেন সন্ধ্যেবেলাতেও থাকে, যে মোর দেন 12 hours অফ এফেক্টিভিটি অফ ড্রাগ ইন দি ব্লাড স্ট্রিম। দ্যাটস হোয়াট উই নিড এ ডেলিভারি ভেহিকেলস হুইচ ক্যান রিলিজ দি ড্রাগ স্লোলি অ্যান্ড মেনটেন দিজ concentration zone, effective concentration zone. সেইটার জন্য there are lots of strategy. So I will be mostly focusing on this and then I will be showing different strategies, how it is being implemented and to get the actual effect of drug delivery. Extra systems, as say, most of these vehicles, they are of polymeric in nature. Polymer, what is the definition of polymer? It's a very large molecule. The most common example of polymer is the polyethylene, which is used for carry bags. It's a very large molecule like this. What is this advantage? So being large in size, it can capture somewhere the drug molecules within this loop. And if it is captured within this loop, and then the drug cannot be just pushed into the systems or cell immediately. What are the advantage or ekhane subidha ta ki hocche je ei long chain thakar jonno ei dhire dhire drug molecules gulo ke system theke baire ber korche ebong which are being absorbed by the cells and ultimately disease are controlled. অনেক সময় কি হয় যে পিওর পলিমার যদি নিই আমরা, সেগুলো বিভিন্ন ড্রাগের সঙ্গে ইন্টারেক্ট করে না কিংবা লুপ এমন তৈরি করে যে যেখান থেকে ড্রাগটা সহজেই বেরিয়ে যায়। সেই জন্য আমাদের কি দরকার এই পলিমারটাকে কোনো বেশিরভাগ সময়ই একটা ফাংশনালাইজেশন করার দরকার। ফাংশনালাইজেশন মানে কেমিস্ট্রিতে যেটাকে বলে যে ফাংশনাল গ্রুপ, আইদার ওএইচ, COOH, অ্যামিন গ্রুপ, কার্বক্সিলিক গ্রুপ অ্যান্ড ডিফারেন্ট এই ফাংশনালিটি গুলোকে এমবেড করা হয় এই পলিমারের মধ্যে, তখন এইটা এই ফাংশনালাইজেশন এই ধরনের জিনিস তৈরি হয় যেটা ড্রাগটাকে হোল্ড করতে সাহায্য করে এবং ড্রাগটা ধীরে ধীরে ব্লাডে যায়। এইটা একটা মেথড। আরেকটা মেথড হচ্ছে এই পলিমারটার মধ্যে আমরা এমন যদি ডিউরিং সিনথেসিস এমন একটা মাইক্রোস্ট্রাকচার তৈরি করি যেখানে এই যে জোন গুলো এটাকে বলে মাইক্রোস্ট্রাকচার, কোথাও এটা মোটা কোথাও এটা পাতলা, এবং সেইটা যেটা সুবিধা হয় যেখানে মোট হচ্ছে সেইখানে ড্রাগটা
এমবেড করতে সুবিধা হয় এবং ড্রাগটা এমবেডেড থাকে, যার জন্য ড্রাগটা স্লো রিলিজ হয়। দিস ইজ দি সেকেন্ড অ্যাপ্রোচ। থার্ড অ্যাপ্রোচ ইজ, সে অনেক সময় পলিমারের মধ্যে, হাই মলিকুলার ওয়েট পলিমারের মধ্যে এইটা এমবেড থাকে, যেটা সহজে বেরোয় না। সেই ক্ষেত্রে কি হয়, আমরা যদি একটা বায়োডিগ্রেডেবল পলিমার ইউজ করি, বায়োডিগ্রেডেবল পলিমার মানে ওভার দি পিরিয়ড অফ টাইম দে ক্যান বি চপড আউট, সে বিকজ অফ হাইড্রোলিসিস অ্যান্ড আদার থিংস। অ্যান্ড হাইড্রোলিসিস, ওয়াটারে বডিতে জল আছে, সুতরাং এটা হাইড্রোলিসিস কোনো সময় হবে। এনজাইম আছে, স্পেসিফিক এনজাইম যেগুলো কার্বক্সিল এই এস্টার গ্রুপ এবং অ্যামাইড গ্রুপ এগুলোকে ব্রেক করতে পারে। যে লাইক আমরা প্রোটিন খাই, প্রোটিনটা হাইড্রোলাইজ হয়ে গিয়ে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিডস এবং এতে যায়, তারপরে এটা অ্যাবজর্ব হয় বডিতে। তো সেরকম পলিমারও এরকম ব্রেক হয়ে গিয়ে, এই বায়োডিগ্রেডেশন হয়ে গিয়ে যখন ছোট মলিকিউল হয়, তখন এখান থেকে ড্রাগটা ফট করে বেরিয়ে যেতে পারে। এবং সেই সিস্টেমের জন্য যে অ্যাজ এ ফাংশন অফ টাইম এইটা ডিগ্রেডেড হবে এবং এটাকে এখান থেকে বেরিয়ে যাবে। আরেকটা মেথড হচ্ছে গিয়ে, আমরা যদি একটা বেরিয়ার তৈরি করি পলিমারের মধ্যে এবং ড্রাগের মধ্যে, এখানে ড্রাগও আছে আবার একটা বেরিয়ার দিচ্ছি, বেরিয়ার গুলো কিরকম, যে বিভিন্ন ধরনের পার্টিকেলস আছে, যে পার্টিকেল গুলো ডাইমেনশনালিটি হচ্ছে ওয়ান ডিমেনশনাল, টু ডিমেনশনাল, থ্রি ডিমেনশনাল, মানে সামথিং লাইক একটা রড, আরেকটা হচ্ছে সিট, আরেকটা হচ্ছে গিয়ে কিউব, কিউব শেপের, সেটা যেটাকে বলে যে ওয়ান ডিমেনশনাল, টু ডিমেনশনাল এবং থ্রি ডিমেনশনাল, রড ইজ ওয়ান ডিমেনশনাল। সেইগুলো দেওয়ার জন্য কি হয় যে ড্রাগগুলো এখানে এসে আটকে যায় এবং এটা ডিফিউজ আউট করতে পারে না। এই একটা এফেক্টিভ মেথড ফর স্লো রিলিজ অফ ড্রাগ, অর যেটাকে বলে যে সাস্টেন রিলিজ অফ ড্রাগ। আরেকটা প্রসেস আছে, যে আমরা যদি পলিমারের পার্টিকেল সাইজটা যদি ডিফারেন্ট করি, আমরা যদি একই পলিমার নিই, পলিয়েস্টার নিচ্ছি যেখানে ড্রাগ নিচ্ছি, এবার পলিয়েস্টারটাকে বিভিন্ন পার্টিকেল সাইজে বানাই, একটা বড় সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, এবং এই তিনটে থেকে ড্রাগ বেরোনোর রেট বিভিন্ন। এখানে যেগুলো এটা বালকে আছে, এটা অনেক সময় নেবে ডিফিউজ করার জন্য, এটা ছোট পার্টিকেল হওয়ার জন্য এখান থেকে ড্রাগটা সহজেই ডিফিউজ করে যাবে, যার জন্য আমরা কন্ট্রোল করতে পারি ড্রাগ রিলিজটা বাই কন্ট্রোলিং দি সাইজ অফ দি পলিমার পার্টিকেল হোয়ার দি ড্রাগ ইজ এমবেডেড। এখানে ড্রাগটা এমবেড করা আছে এবং আমরা বাই চেঞ্জিং দি সাইজ উই ক্যান চেঞ্জ দি রিলিজ রেট, whether it will be released in 2 months, 2 hours, or it will be released in 20 hours. So, এই জিনিসটা করা যায়। আরেকটা সিস্টেম হচ্ছে যে আমরা যদি এরকম ধরনের ন্যানো পার্টিকেল নিই যেগুলো স্যান্ডউইচ টাইপের স্ট্রাকচার তৈরি করে, এবং এই স্যান্ডউইচ হওয়ার জন্য এর ভেতরে একটা ন্যানো ড্রাগ থাকে, যেই ড্রাগগুলো বাইরে বেরোতে পারে, সেটা হওয়ার জন্য যে রেট স্লো হয়ে যায় এবং ড্রাগ কন্ট্রোলটাকে কন্ট্রোল করা যায়। সবগুলো এখানে যে এই ছশটা টেকনিক আছে, এই টেকনিকগুলোকে ইউজ করে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ড্রাগ রিলিজটাকে স্লো করা, এবং এই স্লো রিলিজটা হলে আমাদের ব্লাডে উই হ্যাভ সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ ড্রাগ ফর দি ডিজিজ কন্ট্রোল। আমি এইগুলোকে এবারে একটু তাড়াতাড়ি বলবো যে আমরা এক্সপেরিমেন্টালি এগুলো কিভাবে ডিজাইন করতে পারি, এই বিভিন্ন ধরনের অ্যাপ্রোচগুলো। একটা অ্যাপ্রোচ হচ্ছে বায়োডিগ্রেডেশন, আমি বললাম যে বায়োডিগ্রেডেশন, বায়োডিগ্রেডেশন কি, আমি এই যে বিভিন্ন ধরনের সাইজের স্যাম্পল নিয়েছি, এবং এটা হচ্ছে পিওর পলিমার, আর এটা হচ্ছে গিয়ে কম্পোজিট, এখানে একটা একটা আরেকটা সেকেন্ড কম্পোনেন্ট আছে যেটা এটাকে ডিগ্রেড করতে সাহায্য করে। এখানে আরেকটা কম্পোনেন্ট আছে, অন্য একটা ন্যানো পার্টিকেল দিয়েছি যেটা এটাকে বায়োডিগ্রেড করে। এখানে পিওর পলিমারটা খুব স্লো বায়োডিগ্রেডেশন হচ্ছে, কিন্তু এখানে একটা ন্যানো পার্টিকেল মিক্স করার জন্য এই পলিমারটা, পলিমার ইজ সেম ইন এভরি কেসেস, সেইটার জন্য কি হচ্ছে এখানে ডিগ্রেডেশনটা খুব ফাস্ট হচ্ছে। ফলে অনেক সময় আমাদের ডিজিজ কন্ট্রোল দরকার হয় যেখানে রিলিজ রেটটা খুব ফাস্ট দরকার হয়, আবার কোনো সময় স্লো দরকার হয়। আমাদের দুটি সিস্টেম আছে, ভেরি ফাস্ট রিলিজ এই কেসটা, ভেরি স্লো রিলিজ দিস সিস্টেম। আমরা এই সেইটা করে আমরা এটাকে
কন্ট্রোল করতে পারি ড্রাগ রিলিজ ডেটটাকে। এবারে সেটা দেখানোর জন্য আমি এটা মাইক্রোস্ট্রাকচার ACM দিয়ে দেখেছি যে এটা কিরকম ভাবে হয়, যেখানে পোর্টস গুলো খুব তৈরি হয়, এখানে পোর্টস, এখানে লেস পোর্ট, এরকম ভাবে তৈরি হয়। আর আরেকটা জিনিস যেটা আমরা এখানে ওয়েট লস দেখাচ্ছি, যে এটার ওয়েট লসটা হচ্ছে কি, এটা উইথ টাইম কিভাবে এটা ওয়েট লসটা হচ্ছে, এই 45 days 75 days, এটা হচ্ছে কি ডিফারেন্ট টাইমে ওয়েট লস অফ দি পলিমার, এই জিনিসটাকে আমরা দেখাচ্ছি। আর এখানে ওই মাইক্রো অর্গানিজম দিয়ে দেখাচ্ছি যে এইটা কিরকম ভাবে ওয়েট লসটা হচ্ছে। মাইক্রো অর্গানিজম ইজ রেসপন্সিবল ফর ডিগ্রেডেশন অর বায়োডিগ্রেডেশন। আর এটা একই জিনিস যে বিভিন্ন ন্যানো পার্টিকেল দেওয়ার জন্য যে রেটটা, এখানে বললাম যে রেট বিভিন্ন ন্যানো পার্টিকেল দেওয়ার জন্য রেট আলাদা আলাদা হচ্ছে, তার কারণটা কি, তার কারণটা হলো কি যে এইটা আমাদের এনজাইম যেগুলো আছে, যে এনজাইমের অ্যাক্টিভ সাইট আছে, এই অ্যাক্টিভ সাইটটা চেঞ্জ হয়, এটা যদি অ্যাসিডিক মিডিয়াম হয়, বেসিক মিডিয়াম হয়, বাই চেঞ্জিং দি মিডিয়াম অ্যাসিডিটি আর অ্যালকালিনিটি উই ক্যান চেঞ্জ দি শেপ অ্যান্ড সাইজ অফ দি অ্যাক্টিভ সাইট অফ দি এনজাইম। আর এনজাইম জেনারেলি কাজ করে যে লক মডেল দিয়ে, সুতরাং যখন এই সাইজটা জাস্ট অ্যাপ্রোপ্রিয়েট হবে উইথ এনজাইম, একটা চেনের সাইজ, তবে এই চেনটাকে করতে পারে, সেই চপটা ডিপেন্ডস করছে যে এনজাইমের সাইজের উপর, এই এনজাইম সাইজটা উই কন্ট্রোল ইউজিং ডিফারেন্ট ন্যানো পার্টিকেল। ন্যানো পার্টিকেলটা কি করে না, এদের এই পিএইচটাকে কন্ট্রোল করে, এই পিএইচ কখনো 7 pH কখনো 8.5 pH, দ্যাট ইজ গভর্ন বাই দি এমবেডেড ন্যানো পার্টিকেল। সুতরাং আমরা ন্যানো পার্টিকেল দিয়ে আমরা এই রেটটাকে চেঞ্জ করতে পারি আর বায়োডিগ্রেডেশন রেটটাকেও চেঞ্জ করতে পারি। সেইটা করার জন্য এই যে কিউমুলেটিভ ড্রাগ রিলিজ যেটা, সেটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, পলিমারে ড্রাগ রিলিজ অনেক বেশি, ন্যানো পার্টিকেল অনেক কম। আর এইটা আটা বা ইয়ে দেখার জন্য যে বিভিন্ন সিস্টেমে আমরা কখনো অ্যালকালাইন সিস্টেম তৈরি করছি, কখনো বা বেসিক সিস্টেম তৈরি করছি সিম্পল সল্ট দিয়ে, ক্যালসিয়াম সল্ট কিংবা আয়রন সল্ট দিয়ে, তখন আমরা খুব কম ড্রাগ রিলিজ দিয়ে করতে পারছি, আবার কখনো বেশি ড্রাগ রিলিজ দেখাতে পারছি। এইটার সুবিধাটা কি না, এইটার সুবিধাটা হলো কি যে আমরা একই সিস্টেম কিন্তু একই পলিমার একই ড্রাগ, সঙ্গে একটা ন্যানো পার্টিকেল নিচ্ছি ক্যালসিয়াম কার্বনেট আর একটা আয়রনের অক্সাইড Fe2O3 না হলে ফেরিক্লোরাইড, সেইটা নিয়ে আমরা রেট আলাদা করতে পারছি, সেইগুলো দিয়ে আমরা ড্রাগ রিলিজটাকে কন্ট্রোল করতে পারছি। এবং সেই কন্ট্রোলটাই দরকার আমাদের কিরকম ধরনের যে ডিজিজের নেচারটা কতটা হয়েছে, ডাক্তাররা যখন বোঝে যে সিভিয়ার মিডিয়াম ইনফেকশনস আর ভেরি লো ইনফেকশনস, ডিপেন্ডিং অন দ্যাট উই হ্যাভ টু ইউজ দি ডিফারেন্ট সিস্টেমস, সো ইট ক্যান বি অ্যাজ ইউজড অ্যাজ এ পার্সোনালাইজড মেডিসিনস। আর এগুলোর মাইক্রোস্ট্রাকচার জাস্ট বললাম যে এটা যে মাইক্রোস্ট্রাকচার কন্ট্রোল করে যে রিলিজটা ফাস্ট হবে কি স্লো হবে। একটু কেমিস্ট্রিতে আসি, কেমিস্ট্রি একটা জিনিস দেখালাম যে ফাংশনালাইজেশন অফ দি পলিমার ইজ ওয়ান অফ দি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সেটা কি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এই একটা পলিমার যেটা হাইড্রোফিলিক, যেমন দি কাইটোসান এগুলো হাইড্রোফিলিক, কাইটোসানের এই ওএইচ গুলো আছে, NH2 আছে, আর এইসবের জন্য এটা হাইড্রোফিলিক। এবারে হাইড্রোফিলিক পলিমারটাকে আমরা যদি হাইড্রোফোবিক একটা কোটিং করি বাই ইউজিং দিস কেমিস্ট্রি, এটা ডাইআইসোসায়ানেট, এটা ডাইওল, তার সঙ্গে রিয়েক্ট করে এটা হয়ে গেছে পলিমার, নাহলে বলে এটাকে বলে পলিউরিথেন্স। সেই পলিউরিথেন্সটা এখানে এই চেনের উপরে লাগাচ্ছি, তাহলে কি হলো, এই চেনটা আগে হাইড্রোফিলিক ছিল আর তার উপরে একটা হাইড্রোফোবিক কোটিং হয়ে গেল, এর ফলে কি হবে যে এই যে মেটিরিয়ালটা, এটাকে আমরা ছোট চেন বড় চেন লো ডেন্সিটি হাই ডেন্সিটি নানাভাবে এটাকে তৈরি করতে পারি, এবং সেইটা করে যেটা সুবিধে হবে যে আমরা এই ড্রাগটাকে লুপে রাখতে পারি, যে ড্রাগটা সহজে বেরোবে না। আইডিয়া ইজ হাউ টু রিলিজ দি ড্রাগ এট এ কন্ট্রোল রেট বাই চেঞ্জিং দি স্ট্রাকচার অফ দি পলিমার, সেইটাই আমাদের উদ্দেশ্য, এবং তার জন্য আমরা বিভিন্ন ধরনের মডিফিকেশন করছি।
এবার এনএমআর আইআর ইউবি এইগুলো হচ্ছে কি জেনারেল টেকনিক হুইচ ক্যান ক্যারেক্টারাইজ দ্যাট হুইদার দি রিয়াকশনস আর টেকিং প্লেস অ্যান্ড হা হোয়াট ইজ দেয়ার এক্সটেন্ট অ্যান্ড সো অন না অ্যান্ড এইসব বানিয়ে তাহলে আমরা এইটাকে এই মেটেরিয়ালটাকে জেল তৈরি করতে পারি এই জেলটা আমি পরে দেখাবো যে কিভাবে এফেক্টিভ হয় আমরা জেলটা আমরা যদি বডিতে যে একটা টার্গেটেড ডেলিভারি যদি করতে চাই টার্গেটেড ডেলিভারি মানে যে আমাদের একটা একটা জায়গায় একটা একটা হাতের একটা জায়গায় যে টিউমার হয়েছে শুধু ওই জায়গাটাকেই আমরা ট্রিট করব অন্য কোনো জায়গায় ট্রিট করব না সেইটার জন্য এই জেলটা খুব এফেক্টিভ আমরা জেল বানিয়ে ওই জায়গাটাই দেবো অন্য জায়গাগুলো আনএফেক্টেড থাকে ওই জায়গাতেই ওই জেল থেকে ড্রাগটা বেরিয়ে ড্রাগটা ডিজিজ কন্ট্রোল করবে কিংবা টিউমারটাকে মারবে কিন্তু দ্যাট উইল নট এফেক্ট দি নর্মাল সেলস সেখান থেকে আমাদের সাইড এফেক্ট যেগুলো হবে সেইগুলো থাকবে না আমি যখন ক্যান্সারে আসবো তখন সেটাকে আবার বলবো ডিটেলস তাহলে এইটা আমাদের ফাংশনালাইজেশন করে পলিমারটাকে আমরা চেঞ্জ করছি মডিফাই করছি হুইচ ইজ ইউজ ফর দিস ড্রাগ ডেলিভারি ভেহিকলস সেকেন্ড ডিজিজ মডিফাই হওয়ার জন্য একটা মেটেরিয়াল আমরা তৈরি করতে পারি এই ফ্লপি মেটেরিয়াল হচ্ছে দেয়ার আর লট পোর্স এগুলো এসিএমএ সেই পোর্সগুলো দেখানো যায় এখন এইরকম মানে এটা লুকস লাইক যে প্যাকেজিং মেটেরিয়াল গুলো থাকে ওই সিরামিকের কিংবা কাঁচের জার এবং এগুলো প্যাক করার জন্য সে এইগুলো হচ্ছে কি এই মেটেরিয়াল এগুলোকে বলে ফোম যে ফোম ধরনের জিনিস তৈরি করার জন্য এই এইখানে ড্রাগ থাকবে আর এগুলো স্লো রিলিজ হয়ে যাবে ড্রাগ এখান থেকে আরেকটা এইটা এই জেলের এফেক্টটা আমরা এখানে দেখাচ্ছি যে জেল করলে আমরা আইদার এটাকে মডিফাই করি পলিমারটাকে না হলে পলিমারে ন্যানো পার্টিকেল দিই আর না হলে পলিমারটাকে ডিগ্রেড করি বিভিন্ন ওয়েতে কেমিস্ট্রি করি কিংবা ফিজিক্যাল সায়েন্স করি যে যেখানে ন্যানো পার্টিকেলস আর এফেক্টিং দি পলিমার্স প্রপার্টিস সেই ক্ষেত্রে আমরা If you have any questions, যদি কিছু বলার থাকে I will be happy to talk to you. আর এইটাতে করার জন্য যে এইরকম ড্রাগ এইরকম সিস্টেম গুলো এটা ড্রাগ আর এটা মডিফাইড পলিমার আর এইগুলোকে ক্যাপচার করে রাখছে ক্যাপচার করে রাখার জন্য এটা স্লো রিলিজ হচ্ছে আচ্ছা এইটা একটা দেখ এটাকে বলে ইনজেক্টেবল হাইড্রোজেল মানে আমরা এটা সল নিয়ে মানে সলিউশন নিয়ে এই অ্যানিমেলে ইনজেক্ট করছি এইটা ভিতরে গিয়ে এটা জেল হয়ে যাচ্ছে এইটা জেলটাকে দেখাচ্ছি তারপরে এটাকে কিছুদিন পরের দিন এইটা যে এইটাকে কেটে যদি দেখি যে এইখানে জেল হয়ে গেছে তাহলে এইটা সুবিধাটা কি যে আমরা যদি যখন ডিজিজ কন্ট্রোল করবো যে একটা জায়গায় আমাদের কিংবা অ্যানিমেলের কোনো একটা জায়গায় ডিজিজ হয়েছে তাহলে এইটাকে আমরা লিকুইডটাকে ইনজেক্ট করে দেবো শুধু ওই জায়গাতেই আর অন্য জায়গায় ড্রাগগুলো যাবে না শুধু এইখানেই জেল হয়ে যাবে জেল হয়ে থাকবে এবং এইখানেই সেটা রিলিজ করবে ড্রাগটা সেই জন্য এটাকে বলে যে টার্গেটেড ডেলিভারি একটা লোকেশনেই এটা ডেলিভারি করবে ড্রাগ অন্য লোকেশন উইল বি ফ্রম ড্রাগ যেটার এফেক্ট এফেক্ট হচ্ছে যে এটা সাইড এফেক্টটা কোনো থাকবে না কিন্তু ডিজিজটাকে চেক আপ কন্ট্রোল করবে তারপরে এটার আমরা নানাভাবে এফেক্ট দেখেছি যে সেলগুলো কীরকম ভাবে তৈরি করে এই ফ্লপি হওয়ার জন্য যে ফ্লপির ভেতরে সেলগুলো এই সেলগুলো এরকম ভাবে তৈরি হয় গ্রো করে এটা বায়োমেটেরিয়াল এই জিনিসগুলো দেখানো হয়েছে এইবারে একটা আসি এটাতে একটা নতুন ধরনের একটা ন্যানো পার্টিকেল এই ন্যানো পার্টিকেলটা হচ্ছে ইট ইজ লাইক এ ডিস্ক লাইক মানে এটা টু ডিমেনশনাল সামথিং লাইক দিস মানে এই এই এটা একটা সিট এটা একটা সিট এই সিটের মাঝখানে আমি ড্রাগ গুলোকে এটা রালক্সিফেন হচ্ছে অ্যান্টি ক্যান্সার ড্রাগ রালক্সিফেনটাকে ঢুকিয়ে দিচ্ছি বাই আয়ন এক্সচেঞ্জ রিয়াকশনস আয়ন এক্সচেঞ্জ এখানে একটা অ্যানায়ন আছে কার্বনেট নাইল নাইট্রেট সেইটাকে এইটা রালক্সিফেন এটা হচ্ছে একটা নেগেটিভলি চার্জ একটা ড্রাগ এবং এই ড্রাগটা এইখানে ঢুকিয়ে দিচ্ছি এটা কেন ঢোকানো দরকার হচ্ছে সেটা আগে বলি যে আমাদের সেলগুলো হচ্ছে নেগেটিভলি চার্জড আর মোস্ট অফ দি ক্যান্সার ড্রাগস আর নেগেটিভলি চার্জড
তাহলে নেগেটিভলি চার্জ ড্রাগ উইল বি রিপেলড বাই দি সেল, তাহলে সেলের ভিতরে যাবে না। সেই জন্য যে ক্যান্সার যখন ট্রিটমেন্ট করা হয় তখন যে মোস্ট অফ দি ড্রাগস আর সিক্রেটেড আউট, যেগুলো ইনএফেক্টিভ, কেন এইগুলো সেলেতে ভেতরে যেতে পারে না, সিক্রেটরি সিস্টেমস দিয়ে বাইরে চলে যায়। সেই জন্য একটা ভেহিকেল যদি আমরা তৈরি করি, যে এইরকম ভেহিকেল, এই ভেহিকেলগুলো তৈরি করলে কি হয়, এইখানে নেগেটিভলি চার্জ পার্টিকেলটা ভেতরে থাকছে, ওভারঅল চার্জটা নিউট্রাল হয়ে যাচ্ছে, স্লাইট পজিটিভ হচ্ছে, হুইচ ইজ দেন অ্যাট্রাক্টেড বাই দি সেলস। এই কেমিস্ট্রিটা করার জন্য আমরা এটাকে ইন্টারক্যালেশন কেমিস্ট্রি বলছি। ইন্টারক্যালেশন কেমিস্ট্রি করার জন্য ড্রাগটাকে এই ন্যানো পার্টিকেলের ভিতরে এমবেড করে এটাকে আমরা ইনজেক্ট করি, এবং ইনজেক্ট করে মাউসের উপরে দেখা গেছে, টেস্ট করা গেছে ক্যান্সার। আমরা মামাইসা যে এই ব্রেস্ট ক্যান্সার গুলো তৈরি করি মাইসে, সেই ব্রেস্ট ক্যান্সার উপরে এবার এইটার একটা সলিউশন নিয়ে ইনজেক্ট করে দিই এখানে। ইনজেক্ট করে দেওয়ার পরে আমরা দেখি যে কি সুবিধা অসুবিধা হচ্ছে। পিওর যদি আমরা শুধু ড্রাগ যদি দিই, যেটা কন্ট্রোল সিস্টেম বলছি এখন, যেটা কনভেনশনাল ট্রিটমেন্ট অফ ক্যান্সার, যে এইটা নেগেটিভলি চার্জ, এইটাতে কি হয় বেশিরভাগ ড্রাগ সেলের ভেতরে যায় না, অন্য জায়গায় চলে যায়, এবং সেটা আমাদের খুব ক্ষতি করে, যেটাকে আমরা বলি যে সাইড এফেক্ট। ক্যান্সার যারা কেমোথেরাপি নেয় তাদের বেশিরভাগ পেশেন্টই এক সপ্তাহে পরে তাদের খেতে পারে না, লস অফ অ্যাপেটাইট বলে, আর চুল উঠে যায়, হেয়ার লস, আর তারপরে যেটা সাংঘাতিক যেটা প্রবলেম হয় যে ওয়েট লস হয়ে যায়। যে ওয়েট লস মানে দেয়ার আর লট অফ প্রবলেম ইন দি ইন হিজ ফিজিওলজি, বিভিন্ন সেল স্ট্রাকচারস গুলো এফেক্টেড, নর্মাল সেলগুলো, এবং সেইটা পিওর ড্রাগ থেকে বেশি আসে। আর কেন সেখানে ড্রাগটা এই যে রিলিজ রেটটা ড্রাগটা বেড়ে যায়, যার জন্য এটা টক্সিক হয়ে যায়। আর যদি আমরা কন্ট্রোলড রিলিজ করি, যে ধীরে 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 বাড়ছে, যেমন এই কেসটাতে, তাহলে কি হয় যে ওভার দি পিরিয়ড অফ টাইম দি ড্রাগ ইজ রিলিজড, অ্যান্ড দেন দেয়ার উইল বি নো সাইড এফেক্ট, বিকজ দেয়ার ইজ নো টক্সিক রেঞ্জ অর টক্সিক কনসেন্ট্রেশন ইন দি ব্লাড স্ট্রিম। সেইটার জন্য আমাদের এই সিস্টেমে যখন করছি তখন দেখছি যে সেল গুলোকে বেশি মারছে, ক্যান্সার সেলকে, কিন্তু এই মাইসের হেলথটা ঠিক আছে, আর এইটার করসপন্ডিং লিভার নর্মাল লিভার। আর যদি পিওর ড্রাগ দিয়ে আমরা ট্রিটমেন্ট করি, যেটাকে বলছি নর্মাল কেমোথেরাপি, নর্মাল কেমোথেরাপি করলে লিভারটা ড্যামেজ হয়ে যায়। এই লিভার ড্যামেজ হয়ে যাওয়ার জন্যই আমাদের লস অফ অ্যাপেটাইট হয়, আমরা খেতে পারি না, আর আলটিমেটলি আমাদের ওয়েট লুজ করে। এইখানে মাইসের মডেলে আমরা দেখেছি যে এটার ওয়েট লুজ করছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি ভেহিকেল তৈরি করি একটা হুইচ ক্যান রিলিজ দি ড্রাগ এট এ ভেরি স্লো স্পিড, তাহলে সেইটা এফেক্টিভ ডিজিজ কন্ট্রোল করতে পারছে উইদাউট এনি সাইড এফেক্টে ইন দি নর্মাল সেলস, অর আলটিমেটলি দেয়ার উইল বি ভেরি লেস অর নেগলিজিবল সাইড এফেক্ট ইউজিং দি রেগুলেটেড সিস্টেমস অর ইউজিং দি ড্রাগ ডেলিভারি সিস্টেম। সেইটাকেই ওই জিনিসটাকেই আবার যদি আমরা একটা পলিমার দিয়ে কভার করি, আরো একটা এক্সট্রা র‍্যাপ আপ করি, তাহলে এই ধরনের জিনিস হয়, সেখানে রেটটা আরো স্লো হয়ে যায়। আর মানে যে একটা ডোজ বা কেমোথেরাপি দিলে যে এক সপ্তাহ ধরে, কিংবা এখানে দেখা যাচ্ছে যে মোটামুটি 80 ডেজ মানে চার দিন পাঁচ দিন পর্যন্ত এটা কন্টিনিউয়াসলি ড্রাগটা রিলিজ করবে। সেইটাই হলো যে অ্যাডভান্টেজ ফর দিস র‍্যাপিং আপ অফ দি সিস্টেমস ইউজিং অ্যানাদার অ্যাডিশনাল পলিমার। এখানে একটা পলিমার দিয়ে দিয়েছি, এখানে কভার করে দিচ্ছি, যেটার জন্য এটা এফেক্টিভ হচ্ছে, এবং তার জন্য আমরা করসপন্ডিং এটা দেখছি যে সেলগুলো কিরকম করে মারা যাচ্ছে রিলেটিভলি, মানে ক্যান্সার সেলগুলোকে তো কিল করতে হবে, এবং সেইটা কিল করার জন্য যে এফিসিয়েন্সি মরফোলজি সেইগুলো আমরা দেখছি। আর এটা আমরা দেখতে পারি যে এখানে ব্লাডে কতটা কনসেন্ট্রেশন আছে ড্রাগের, সেটা আমরা যদি বিভিন্ন সময় ব্লাডগুলো নিয়ে নিই, তারপর অ্যানালাইজ করি, সেখান থেকে আমরা বুঝে যাব যে দুদিন পরে ব্লাডে কত স্যাম্পেল আছে, কত ড্রাগ আছে। সেটা যে পিওর ড্রাগ ফট করে শেষ হয়ে যাচ্ছে, মানে আওয়ার্সের মধ্যে ড্রাগ আর থাকছে না বডিতে, কিন্তু এখানে চার দিন অব্দি ব্লাড থাকছে,
এই চার দিন অবধি ড্রাগ থাকছে ব্লাডে ইফ উই ইউজ দি ভেহিকলস অর ড্রাগ ডেলিভারি ভেহিকলস সো ড্রাগ ডেলিভারি ভেহিকল ইজ ভেরি ইম্পর্টেন্ট বিকজ অফ দিস রিজন আর এই আরেকটা সিস্টেমস যেখানে এখানে উন্ড হিলিং এর জন্য ব্যবহার করা হয়েছে এখানে উল্টোটা দেখানো যাচ্ছে যে ড্রাগ এখানে উন্ড হিলিং এর জন্য এখানে একটা উন্ড হয়েছে উন্ড করা হয়েছে যে এটাকে কিংবা অনেক সময় গরম শিক দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ভাবে তৈরি করা হয় আর সেইগুলোতে আবার ট্রিটমেন্ট করা হয় যে একটা কাইটোসান সিটোফ্লক্সাসিন এটা ড্রাগটা দিয়ে এটাকে ট্রিটমেন্ট করা হচ্ছে যেখানে রেট হাই হচ্ছে ড্রাগের সেখানে আবার এই ধরনের সিস্টেমের জন্য এফেক্টিভ যেখানে খুব স্লো হচ্ছে সেখানে এই ধরনের সিস্টেমটা এফেক্টিভ না তাহলে দুটো সিস্টেমই আমাদের দরকার যেখানে ব্লাড ড্রাগটা তাড়াতাড়ি বেরোবে উন্ড হিলিং এর জন্য সেটা খুব সুটফুল আবার সাস্টেইন ডেলিভারিও ইম্পর্টেন্ট যেমন ক্যান্সারের জন্য কিংবা অন্য ডিজিজের জন্য এইটা ওই একই কেমিস্ট্রি যে আমরা ওই মাইক্রোস্ট্রাকচার পলিমারের মাইক্রোস্ট্রাকচারটা আমরা চেঞ্জ করতে পারি এবং পলিমারটাকে এই এই লেয়ারের ভেতরে তৈরি করতে পারি সেটার জন্য কি হলে কি হবে আমরা এই ডিফারেন্ট মাইক্রোস্ট্রাকচার গুলো তৈরি করতে পারি এটা ওয়ান এটা টু এটা থ্রি এটা ফোর মানে বিভিন্ন ধরনের মাইক্রোস্ট্রাকচার করতে পারি এই মাইক্রোস্ট্রাকচার করলে সুবিধা কি হয় না বিভিন্ন রেটে তারা এই কিউমুলেটিভ ড্রাগ রিলিজটা তাদের বিভিন্ন সিস্টেমের বিভিন্ন মানে কখনো হাই কখনো লো এই যে ড্রাগের রেটটা আমরা মাইক্রোস্ট্রাকচার চেঞ্জ করে এটা করতে পারি এইগুলোই হলো যে হাউ দি কেমিস্ট্রি ইজ এফেক্টিভ টু ফ্যাব্রিকেট এ পার্টিকুলার টাইপ অফ ভেহিকলস উইচ ইজ ইউজফুল ফর ড্রাগ রিলিজ সো দ্যাট এফেক্টিভ ডিজিজ কন্ট্রোল ক্যান বি ডান এটাই হলো কি যে মেইন মানে বস্তু এইটাতে আমি মেয়ে করবো যে যদি আমরা এই যে ন্যানো পার্টিকেল গুলো দিই যার সাইজটা কিংবা পলিমার মাইক্রোস্ট্রাকচার যার সাইজটা ছোট বড় এইরকম করতে পারে এই মাইক্রোস্ট্রাকচারের ছোট সাইজ বড় সাইজ এইখানে ডিফিউশনটা কম হবে আর ফলে এটা মোর সাস্টেন্ড এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সাস্টেন্ড রিলিজ হচ্ছে আর তাতে যদি একটা ন্যানো পার্টিকেল আবার দিয়ে দিই সেখানে আরো সাস্টেন্ড হবে সেটা এইটা খুব হাই রেট থেকে লো রেট অবধি করতে পারি বিভিন্ন ধরনের কেমিস্ট্রিটাকে চেঞ্জ করে এবং বিভিন্ন ধরনের ফিজিক্যাল পলিমার দিয়ে আমরা এটাকে চেঞ্জ করতে পারি আর এইগুলোতে আমি যাবো এইগুলো একটা কেমিস্ট্রি পার্ট এটা একটা পলিমার এটা ডেক্সট্রিন এটাকে বলে এটা সার্কুলার শেপ এটা সার্কুলার শেপে ডেক্সট্রিনে আমরা কিছু মডিফাই করি সেই মডিফিকেশন পলিউরিথেন দিয়ে মডিফাই করি এটাও হাইড্রোফিলিক উপরে ছোট হাইড্রোফোবিক একটা ক্রিয়েট তৈরি করছে এখানে একটা বড় হাইড্রোফোবিক তৈরি করছে এটা হলো যে কেমিস্ট্রি পার্ট আরেকটা ডিফারেন্ট জেনারেশনস অফ মেটেরিয়াল তৈরি করছে এইগুলো দিয়ে আমরা যেটা করি যে বিভিন্ন ধরনের ভেহিকেল বানাই যেগুলো এই যে রিলিজ রেটটা ভেরি ফাস্ট থেকে ভেরি স্লো এইখানেও ভেরি ফাস্ট থেকে ভেরি স্লোতে তৈরি করতে পারি এবং সেইগুলো করার জন্য আমরা এইখানে দেখতে পাচ্ছি যে এফেক্টিভ টিউমার কন্ট্রোলটা হচ্ছে এফেক্টিভ টিউমার কন্ট্রোলটা হচ্ছে সেই জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইগুলো হচ্ছে কি টিউমার এগুলো হচ্ছে স্কিন টিউমার মানে যেগুলো আমরা সেল লাইন দিয়ে তৈরি করি মানে সেল লাইন একটা ক্যান্সার সেল লাইন আছে ওটাকে ইনজেক্ট করে এটাকে তৈরি করা যায় এবং এটাকে তৈরি করলে এটা ইনিশিয়াল স্টেজ এবং তারপরে আমরা আমাদের এই ভেহিকেলের ড্রাগটা দিয়ে এটাকে ইনজেক্ট করে এটাকে লোকালাইজ করে দিই এই লোকালাইজেশনটা এইরকম ভাবে থাকে এই এইখানে আমরা জেলটা তৈরি করে দিই জেলটা তৈরি করে মানে সল্টটা ইনজেক্ট করে দিই যেটা জেল হয়ে যায় জেলটা এখানে থাকে এবং এই জেলটা এখানে কন্টিনিউয়াসলি রিলিজ করে টিউমার ক্যান্সার সেইখানে এই তারপরে এই ক্যান্সারটাকে এটাকে সারিয়ে দেয় এটা আস্তে আস্তে সারিয়ে দেয় এবং সেইটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিভাবে ক্যান্সারের যে টিউমারের যে সাইজটা কন্ট্রোল সিস্টেমে আস্তে আস্তে বেড়ে যায় আর আমাদের এই সিস্টেমে এই যে সাইজটা এটা ধীরে ধীরে টিউমার সাইজ এটা টিউমার ভলিউম ভলিউমটা মাপা যায় এক্স ওয়াই জেড নিয়ে সেইটাকে দিয়ে এটাকে আমরা আস্তে আস্তে এটাকে 36 ডেজ 40 ডেজে অলমোস্ট মোটামুটি ভলিউমটা জিরো হয়ে গেল
তো সেইগুলো বিভিন্ন ভেরিয়েবলগুলো জেনারেট করে এটা দেখানো যায়। এই যে আরেকটা মেথড, সেটা যদি লিনিয়ার ডিস্টিংশন হয়, এটা কেমিক্যাল ওয়েতে আমরা হাইড্রোফিলিক আর হাইড্রোফোবিক হাইড্রোফোবিক করার জন্য এটাকে একই রকম ভাবে এটা এরকম হয়, যার জন্য খুব হাই রেট থেকে খুব স্লো রেট হয়, আর যার জন্য এটা ড্রাগ ডেলিভারি হিসেবে ইউজ হয়। তার কনসেন্ট্রেশনটা ব্লাডের আমরা এটা মেপেছি এইরকম, এটা যদি পিওর ইয়ে হয় পিওর ড্রাগ হয় খুব কমে গেল, আর যদি ভেহিকেল দিয়ে করি তাহলে সাফিসিয়েন্ট ড্রাগ থাকছে ইভিন আফটার ওয়ান ডে। তো সেই এইটাই হলো যে এফেক্টিভ ডিজিজ কন্ট্রোল, যেখানে সাইড এফেক্ট হবে না। একই ড্রাগটা যেখানে 12 ঘন্টায় রিলিজ হচ্ছিল, সেই একই ড্রাগ যে 3-4 দিন ধরে ওটা বডিতে থাকছে এবং স্লোলি রিলিজ করে যাচ্ছে, এবং যার জন্য এটা এফেক্টিভ ওয়েতে টিউমার কিংবা অন্য ডিজিজটা কন্ট্রোল করছে। এবার আমরা একটা প্রাইমারিক ইমপ্ল্যান্টে আসবো। ইমপ্ল্যান্ট সেম কনসেপ্ট, কিন্তু এটা আমরা ইমপ্ল্যান্টটা দিয়ে এটা করছি। ইমপ্ল্যান্টটা আমি এটা এটা হচ্ছে কি একটা বোন ইমপ্ল্যান্ট বলে, এটা ডক্টর যখন হাড় ভেঙে যায় তখন ডাক্তাররা এরকম একটা মেটালিক ইমপ্ল্যান্ট দেয়। মেটালিক ইমপ্ল্যান্টটা একটা যে সাপোর্ট, এখানে যদি ব্রেক হয় তাহলে এই পার্ট এই পার্টটাকে এই পার্টটা দিয়ে জয়েন করে। প্রবলেম হলো যে যদি এটা যদি এমটি থাকে এই মেটালিক ইমপ্ল্যান্ট এবং আমাদের বোন, এটা ফ্রিকশন হয়, ফ্রিকশনের জন্য হিউজ প্রবলেম, যার জন্য ডাক্তার এটাকে বলে গ্রাউডিং মেটেরিয়াল। এই গ্রাউডিং মেটেরিয়ালটা এটা বোন সিমেন্ট বলে, আর যেটা হচ্ছে গিয়ে পলিমার। আমরা এখানে পিওর পলিমার না দিয়ে ন্যানো পার্টিকেল দেওয়া পলিমারটা দিয়েছি, তাতে করে কি হচ্ছে এইটা সহজে ব্রেক করছে না। এটা হলো গিয়ে যে নাম্বার অফ সাইকেল, মানে আমরা তো যখন চলি যে এটা সেটাকে বলে গেট সাইকেল, আমরা যখন হাঁটি কিংবা যখন জগিং করি তখন যে এই গেট সাইকেলগুলো ইম্পর্টেন্ট, যে যদি আমার নাম্বার অফ গেট সাইকেলটা যদি বেশি হয় তাহলে এই ইমপ্ল্যান্টের স্টেবিলিটিটা বেশি হবে। সেইটাই আমরা দেখাচ্ছি যে এখানে নাম্বার অফ সাইকেলসটা যদি ন্যানো পার্টিকেল দিয়ে প্রচুর হয়, যার জন্য আমাদের এটা এফেক্টিভ হয়, সেইটা একটা যে ইমপ্ল্যান্ট হিসেবে ইউজ করা হয়। আর এইখানে একটা ইমপ্ল্যান্ট আমরা ইউজ করেছি যে এখানে বোন সিমেন্ট, তার সঙ্গে বোন সিমেন্টের সঙ্গে বিভিন্ন ন্যানো পার্টিকেল দিয়েছি। এখানে আমাদের রাজস্থানে একটা ন্যানো পার্টিকেল পাওয়া যায় যেটা মাউন্টেন থেকে কালেক্ট করা হয়, এবং সেখানে কেমিস্ট্রি করে সেইখানে আমরা বোন সিমেন্টে দিয়েছিলাম। সেইটা দেওয়ার ফলে খুব এফেক্টিভ হয়েছে যে 30 দিনে এই বোনটা যেটা ভাঙা আমরা আর্টিফিশিয়াল দিয়ে বোনটা ভেঙেছিলাম সেইখানে এই মেটেরিয়ালটা ইমপ্ল্যান্ট করেছি, তারপরে দেখছি যে 30 দিনে এটা সেরে গেছে। আর যদি আমরা কিছু না করি, শুধু যদি বোন সিমেন্ট দিই তাহলে মোটামুটি 90 দিন লাগে, আর সরি যদি কন্ট্রোল হয় তাহলে আমাদের 90 দিন লাগে, আর যদি বোন সিমেন্ট দিই তাহলে মোটামুটি 60 ডেজ লাগে এটাকে সারাতে। এইটা হচ্ছে গিয়ে কারেন্ট সিস্টেম ডক্টররা যেটা ইউজ করছে, যে বোন সিমেন্ট দিয়ে ইউজ করার ফলে 60 ডেজ, আর সেইটা হচ্ছে বোন সিমেন্ট ফাস্ট হচ্ছে ইন প্রেজেন্স অফ দি ফাস্টার হিলিং ইন প্রেজেন্স অফ দি অ্যানাদার অ্যানাদার পার্টিকেল হুইচ ইজ দি ইন্ডিয়ান বেসড ক্লে। সেইটার আমরা অরিজিনটা জেনেছি যে ইন্ডিয়ান বেসড ক্লেতে অনেক আয়রন থাকে। আমাদের সবসময় প্রবলেম যে আয়রন কলকাতার জলে প্রচন্ড আয়রন, এটা সেটা প্রবলেম, কিন্তু দ্যাট হ্যাজ হ্যাভ অলওয়েজ এ পজিটিভ এফেক্ট অলসো। সেই আয়রন, বেশি আয়রন আর লো ম্যাগনেসিয়াম এই বোন হিলিং এর জন্য হেল্প করে, সেইটা আমরা এখান থেকে দেখাচ্ছি যে বোন হিলিংটা এসে খুব তাড়াতাড়ি হচ্ছে, নিউ বোনটা তৈরি হচ্ছে। আর এইখানে এটা একটা ইম্পোর্টেড ক্লে যেখানে খুব হাই ম্যাগনেসিয়াম আছে, লো আয়রন আছে, সেটা ইনফেক্টেড বোন তৈরি করছে। এটা জাস্ট আমরা ওই অ্যানালজিটা দেখিয়েছি যে যদি আমরা কেমিস্ট্রি দিয়ে ওটার 8% আয়রন আর 0.5% ম্যাগনেসিয়াম করি, সেলের হেলথ খুব ভালো, আর আয়রন কম 2.5%, আর যদি 2.5% আয়রন আর 2.5% যদি ম্যাগনেসিয়াম দিই, ম্যাগনেসিয়াম বেশি আয়রন কম, তাহলে সেলগুলো মারা যায়। এই ম্যাগনেসিয়ামের ইনটক্সিকেটেড নেচার আছে যেটাকে ইনটক্সিকেট করে সেলগুলোকে, ফলে মেরে দেয়। তার জন্য হায়ার আয়রন আর লেস ম্যাগনেসিয়াম ইজ এফেক্টিভ। আর এটা আমরা অ্যাকচুয়াল সিস্টেম এটা করে দেখেছি যে এখানে একটা হোল তৈরি করে এখানে ইমপ্ল্যান্ট দিয়েছি, যে কন্ট্রোল সিস্টেমে কিছু দিইনি, সেখানে পাস তৈরি হচ্ছে, মানে এখানে আরো বেশি ড্যামেজ তৈরি হচ্ছে। বাট আমরা এটা পিসিএল আর ভ্যাঙ্কোমাইসিন যেখানে দিচ্ছি সেইখানে
দেখা যাচ্ছে যে সুন্দর এটা বা এটা হিল হয়ে গেছে। এই সিস্টেমটা দেখানোর জন্য যে কন্ট্রোল ডেলিভারি সিস্টেম যেখানে আছে সেখানে এটা ভীষণ ইফেক্টিভ। জায়গায় আমরা জাস্ট দেখছি যে এটা বায়োডিগ্রেডেশনটা কি করে হচ্ছে, আমরা ইমপ্ল্যান্ট দিয়েছি এইটা সে 30 দিনে এটা অর্ধেকটা ডিগ্রেড হয়েছে, 45 দিনে পুরোটাই ডিগ্রেড হয়ে গেছে। সেইটা করে আমরা এটা দেখাতে চাইছি যে 45 দিনে এটা কমপ্লিটলি ভেতরের মধ্যে ডিগ্রেড হয়ে যাওয়ার জন্য এখানে যে ড্রাগ ছিল সেটা বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে ওখানে ডিজিজ কন্ট্রোল করছে কিংবা এফেক্টিভ ওয়েতে বোন হিলিং করছে। এইটা একটা সেভ মেমোরি, এটা স্টেন্ট মেটেরিয়ালের জন্য আমি করেছি, আমি জানি না এটা কাজ করবে কিনা, পার্টিকুলার জায়গায় নিয়ে গিয়ে ওইখানে ছেড়ে দেয় এবং ওইটা গিয়ে এটা বড় হয়ে যায়। সাইজটা বড় হয়ে গেলে ওইখানে ওখানে ইয়েগুলো যেখানে যেই ব্যাটারি কিংবা ভিনটা ব্লক ছিল সেখান দিয়ে আবার রক্ত চলাচল শুরু হয়। তো সেইটা করার জন্য আমরা পলিমেরিক একটা স্টেন্ট ডেভেলপ করেছি, সেটা দুটো ছবিটা দেখেছি যে এইখানে যে আগে প্রথম কন্ডিশনে এইরকম আছে, এবার এইটাকে যদি বডি টেম্পারেচারে নিয়ে যাই 37-এ এই যে ছোট ইয়েলো মতো আছে এইটা পুরো শেপটা নিয়ে নেয়, এই যে এইখানে সেটা দেখাচ্ছে পুরো শেপটা নিয়ে নিয়েছে, এইখান দিয়ে ফ্রি হয়ে গেল, এবার এইখান দিয়ে ভেতর দিয়ে এইটা ব্লাড ফ্লো, তো সেটা স্টেন্ট হিসেবে কাজ করে। আর এইটা হচ্ছে গিয়ে সুচুর ওই সেলাইয়ের সময় যখন করে, যখন বাচ্চাদের বিশেষ করে যখন সেলাই করে ডাক্তার টান দেয় তখন একটা পেন ফিল করে, যে এই পেনটা না হয় তাতে করে এই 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 মেটেরিয়ালটা দেওয়া হচ্ছে। মেটেরিয়ালটা কি হচ্ছে, শুধু সেলাই করে ছেড়ে দেয় তারপরে এটাকে হিট দেওয়া হয়, হিট মানে হেয়ার ড্রায়ার দিয়ে হিট, মানে যেটা বিয়ারেবল সেটা হিট দিলে এটা স্কুইজ করে রাখে, কারণ এটা প্রিভিয়াস মেমোরিটা মনে রাখে, ফলে অটোমেটিক্যালি হয়ে যায় উইদাউট এনি পেন, এই 6 সেকেন্ডে এটা হয়ে গেছে, কুইজ করে গেছে। তো এইটা একটা মেটেরিয়াল আমরা ডেভেলপ করেছি বাই চেঞ্জিং দি মাইক্রোস্ট্রাকচার অফ দি পলিমার। এটা ট্রান্সলেশন, এইটা দিয়ে আমি শেষ করবো। ট্রান্সলেশন রিসার্চটা এটা একটা আয়ুর্বেদের কাজ, যে এটা 5টা গাছ বাংলাতে যেগুলোকে বলে বট, অশ্বত্ব, ডুমুর এসবগুলো, আর তার ছালগুলোকে নিয়ে বার্ডগুলোকে নিয়ে একটা প্রোডাক্ট তৈরি হয়, এইটা সুশ্রুতির আমল থেকে এটা নন, এটা পঞ্চবল্কল। তো এই পঞ্চবল্কলের এখানে প্রবলেম হচ্ছে যে এটা জলে যখন করা হয় লাগানোর জন্য এটা পড়ে যায়। তো একজন ডাক্তার আমাকে বললেন যে এটা যদি কোনো যাতে করে এটা স্টেবল সলিউশন থাকে, এটাকে স্টেবল সলিউশন দিয়ে তৈরি করলাম পলিমার করে ইউজ করে, তারপরে এখন ওটাকে সেভ মানে স্টেবল ডিসপারশনটা করা যায় হুইচ ক্যান লাস্ট ফর মান্থস, সেভারেল মান্থস। আগে এটা প্রত্যেকদিন বানাতেন, প্রত্যেকদিন এটা লাগাতেন, ফলে সেটা এখন না করে একটা স্টক সলিউশন রাখা যায় এবং সেটা ইউজ করা যায়। আরেকটা হলো যে আমরা এটা প্যাচ তৈরি করেছি, যে প্যাচটা খানিকটা কটন প্যাডের মতো, এই এইটা হচ্ছে কি একটা ছবি তার প্যাচ। এই প্যাচটা যদি আমরা এটা কেটে একটা অ্যানিমেলের উপরে এখানে লাগিয়েছি, দেখা যাচ্ছে যে প্যাচটা ভীষণ এফেক্টিভ ফর উন্ড হিলিং। উন্ড হিলিং মানে আমরা একটা ছোট করে উন্ড একটা কেটে তৈরি করি, তারপরে এটা লাগাই, যে কন্ট্রোল সিস্টেমে কতদিন সময় লাগছে, যে 14 দিন থেকে 16 দিন সময় লাগে, আর এইটা এটা 9 দিনে ব্যবহার করার জন্য ভালো হয়ে যায়। এই হলো যে যে চেঞ্জেস, আর সেটা হয়েছে যে ড্রাগ ডেলিভারিটাকে এটা কন্ট্রোল করতে পারে, মানে এটা কন্টিনিউয়াসলি ড্রাগ ডেলিভার করে, আর যেটা বা সলিউশন দিয়ে দেয় সেটা ওয়াইপ আউট হয়ে যায় লাগানোর 2-3 ঘন্টা পরেই, ফলে সেখানে বেসিক্যালি আর কোনো ড্রাগ থাকে না, যার জন্য আবার পরের দিন যখন ড্রাগ দেওয়া হয় কিংবা সকাল সন্ধ্যে যদি দুর্বল ডোজ হয় তখন আবার এফেক্টিভ। কিন্তু এইখানে লাগানোর জন্য এটা আমরা লিউকোপ্লাস্টের মতো লাগিয়ে দিই, ফলে সেটা এফেক্টিভ থাকে যে কন্টিনিউয়াসলি এটা ড্রাগটাকে রিলিজ করে, আর যার জন্য এটা এটা এফেক্টিভ ফর ডিজিজ কন্ট্রোল আর এফেক্টিভ ফর উন্ডিলিং, ফাস্টার উন্ডিলিং। এইটা আমরা ওই আমাদের এখানে বিএইচইউতে হসপিটাল আছে, খুবই ভালো হসপিটাল, এবং সেখানে এই যে রিয়েল পেশেন্টের উন্ড, এবং উন্ডের সাইজটা কিন্তু খুব বড়, মানে অফেন মোর দেন 6 ইঞ্চেস, এত বড় বড় সাইজ, 6 ইঞ্চেস মানে এত বড় হবে। তো কখনো কখনো আমি অনেক পেশেন্ট দেখেছি যে যাদের পুরো পাটাই হয়তো ড্যামেজ হয়ে গেছে, অনেক সময় একজন ডাক্তার একজন পেশেন্টকে বলেছিল যে ওকে অ্যাম্পিউট করতে হবে,
তো আমি যে ডাক্তারবাবুর সঙ্গে কোলাবোরেট করি উনি প্রফেসর সাহু, যমরঞ্জন সাহু, উনি খুব অ্যানোরেকটাল স্পেশালিস্ট, ভীষণ ভালো পাইলসের ডাক্তার, এখানে বিএইচইউতে আয়ুর্বেদ ডিভিশনে আছেন। ওনার সঙ্গেই আমি এই কাজটা ডেভেলপ করেছি। তো আমরা এই যে উন্ডের উপরে এই এই প্যাচটা কেটে লাগিয়ে এরপরে প্লাস্টার করি, এইটাকে দেখা যাচ্ছে যে খুব ইফেক্টিভলি যেটা এটা কিন্তু এই পেশেন্ট গুলো এলোপ্যাথিক মেডিসিনে মানে ইংলিশ মেডিসিন দিয়ে এটা সহজে রিপেয়ার হচ্ছিল না, সারাতে পারছিলাম। তারপরে প্রফেসর সাউর কাছে ওনারা আসেন এবং কিন্তু এটা কন্ট্রোল 56 ডেজে এটাকে কন্ট্রোল হয়ে গেছে। আই মিন দেন উই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দ্যাট হোয়াই ইট হ্যাপেন্স অ্যান্ড সো অন বাই আন্ডারস্ট্যান্ডিং দি মর্ফোলজিস অ্যান্ড দিস ওয়ান দিস টাইপ অফ স্ট্রাকচার্স। আর এটা দিয়ে এইটা একটাতে পুরো একটা পুরো ক্লোজ সিস্টেম, একটা ওপেন সিস্টেম, এখানে এয়ারটা পাস হয় আর পাসটা আউট হয়ে যেতে পারে আর এখানে সেটা কিছু হতে পারে না, ফলে কি হয় যে ওটা হিলিং রেটটা এখানে কম এখানে বেশি হয়। এইটা হলো গিয়ে এই করসপন্ডিং এইটা। আর এটা হলো গিয়ে যে একটা যদি আমরা যদি লিউকোপ্লাস্ট টাইপের কিছু ইউজ করি যে যেটা পারমিয়েট করে না পাসকে কিংবা অক্সিজেনকে, আর এই সিস্টেমটা আমরা যেটা ডেভেলপ করেছি যেটা এটা এটা অক্সিজেনকে পারমিয়েট করে, অক্সিজেন ক্যান গো ওভার দি উন্ডস, এইটা হলো গিয়ে যে অ্যাডভান্টেজ, যার জন্য এটা ডিজিজ কন্ট্রোলটা হয়ে যায়। এটা হলো গিয়ে আমাদের একটা ইয়ে, আমরা এখন অনেক পেশেন্টকে এটা লাগাচ্ছি আমাদের স্যার সুন্দর হসপিটালে, আর এটা শ্রী শ্রী রবিশঙ্করের হসপিটাল ব্যাঙ্গালোরে যেখানে আছে ওখানেও আমরা বহু পেশেন্টকে লাগিয়েছি এবং তাদের মানে এফেক্টিভিটি ভেরি হাই। ইভিন কি একটা সাপে কাটা দিয়েছিল যাদের সাপ কেটে কাটার পরে মানে ঘা উন্ড হয়েছিল যেটা সারছিল না, সেরকম ঘায়ের উপরে ওটা লাগিয়ে ডাক্তারবাবুরা দেখেছেন, সেটাও কিন্তু খুব এফেক্টিভ। সেটাই এটাই আমাদের হলো যে ল্যাব টু বেড রিসার্চ আর ট্রান্সলেশনাল রিসার্চ ইন টার্মস অফ উন্ড হিলিং। ওকে, আমরা যেটা কনক্লুড করবো, যেটা আমরা বিভিন্ন ধরনের মেটেরিয়াল তৈরি করি পলিমার দিয়ে, সলিউশন কখনো কখনো জেল, কখনো পাউডার, কখনো ফিল্ম, কখনো স্ক্যাফোল্ড, কখনো ইমপ্লান্টস, বিভিন্ন ধরনের ইউজ করি। সব উদ্দেশ্যগুলো হচ্ছে যে আমাদের স্লো রিলিজ করা এবং স্লো রিলিজ করলে আমরা ড্রাগ ডেলিভারিটাকে কন্ট্রোল করতে পারি অ্যান্ড দেন উই ক্যান এফেক্টিভলি ম্যানেজ দি ডিজিজ, দ্যাট ইজ ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা আইদার উন্ড হিলিংটাকে ফাস্ট করতে পারি, ক্যান্সারটাকে এটাকে রিপেয়ার করতে পারি আর টিউমারটাকে সারাতে পারি, এইগুলো করতে পারি জাস্ট নট বাই অল্টারিং দি মেডিসিনস, মেডিসিনস বেসিক্যালি দি সেম, বাট বাই অ্যাপ্লাইং এ এফেক্টিভ ভেহিকলস টু রিলিজ দি ড্রাগ অ্যাট এ কন্ট্রোল স্পিড, দিস ইজ দি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সেটা আমাদের একটা কাজের একটা ইতে হয়েছিল, বিভিন্ন জায়গায় হাইলাইট হয়েছিল এই কাজগুলো ফর ডিজিজ কন্ট্রোল। আর এগুলো আচ্ছা লে লিজিয়ে, হ্যাঁ লে লিজিয়ে, কই হ্যাঁ না হ্যাঁ লে লিজিয়ে। তো আমি আমার স্টুডেন্টরা আর একজনকে আমি নাম বলি যে প্রফেসর সাহু, যিনি জানেন যিনার সঙ্গে আমরা কোলাবোরেট করি অন আয়ুর্বেদিক মেডিসিনস, প্রফেসর সারাপ অর্থোপেডিক এর কাজগুলো আমরা আমরা কোলাবোরেট করেছি একসঙ্গে, আর প্রফেসর মোহন কুমার আর প্রফেসর ডি দাস হিমোকম্পাটিবিলিটি হিস্টোলজি করেছি, আর ডক্টর মানুরি আয়ুর্বেদের MD ওনার সঙ্গেও কিছু কাজ করেছি, আর এটা আমার আমাদের স্টুডেন্ট পোস্ট ডক্স আর PhD স্টুডেন্টস যারা এই কাজগুলো করেছে, তাদের বেশিরভাগই এখন অর্পণ এখন আছে এতে জার্মানিতে, অপর্ণা আছে USA, আর সুদীপ আছে ইসরায়েলে, আর সুনীল ভূপালে একটা কলেজে পড়ায়। ওকে, সো আই উইল জাস্ট এন্ড উইথ দিস দ্যাট সুইটেবল ভেহিকলস আর ডিজাইন টু ইম্প্রুভ দি কোয়ালিটি অফ লাইফ। ওকে, থ্যাংক ইউ অ্যান্ড আই উইল বি হ্যাপি ইফ ইউ হ্যাভ এনি questions. Okay, thank you sir for your valuable talk describing different types of materials for disease control with the help of animal model and clinical studies also.
We really appreciate your talk, sir, and enriched enough by your informative talk. Thank you, sir. Now the session is open for question answering. I would like to request Dr. Narottam Sutradhar, Joint Convener and Assistant Professor, Department of Chemistry, Mukhpeda Gangadhar Mahavidyalaya, to say few words about the webinar and carry out the question answer sessions. Narottam, please start. Narottam, sound asked, na? Oh, I think there Hello. Are a few things. Will... Acha, okay. I mean, I. Hello. Yes. Hello. Hello. Am I audible, sir? Yes. Hello. Thank you. Thank you, sir. This is the second time I am pleased to meet and I am having this opportunity to meet the Pralay sir. Sir, hello. Hello. Good to see you after a long time, after COVID. Oh, I think you are... most probably... Narottam kete gaye ache and disconnected hai acha I think you are muted acha I am unmuted hello am I audible ha suna hai acha thank you it was a really wonderful lecture by you The topic controlled reef. I was very interested. It was very interesting lecture. Me, I was saying, sir, have given you said so many things so easily. Okay, I think Narottam, the connection of Narottam is very poor. I see here some questions in the chat box. Please. Yes. From Rudro, what is used for made bone cement? What is used for made bone cement? Acha. The use of bone cement is actually grouting material. Grouting material means to cover the actual implants and this is the PMMA or Perspex, so metallic implants, and over the metallic implants, doctors put the liquid monomer, which polymerize over the implants in between between the bone and the implant. So it is acting as a grouting material, basically. Grouting. It's a PMMA. Okay. Next question from Subhadip Poddar. What will be the optimum temperature after the suture? Okay. Sutures. Actually, the temperature, we can keep it at ambient temperature or normal fridge. Say 8 degrees or 10 degrees centigrade, normal fridge. And then we can use it for sewing purpose. And then using the hair dryer, where the temperature is around 40 to 45 degrees C, then that would be effective for stitching purpose. So the optimum temperature, if it is, keep it at ambient conditions. And whenever we heat it slightly, say 40 degree or 45 degree, and then it starts squeezing because it memorizes its previous structure. So that's what is squeeze. That is called the save memory effect. It memorizes its previous structures. That's what it goes back to its original structures and tighten it. Okay.
Any more questions from the participants? If you have any question, please unmute yourself and ask the question. Participants are requested to ask any questions if they have. Please ask anything you like. Narottam, have you any questions? No, no, sir. I was listening the discussion very concentratedly, and it was really knowledge enhancing because few things were really new for me, like the tuning of the biodegradability for sustained release and different types of delivery vehicles. And the most interesting thing I found was that sir is also trying Ayurvedic medicines with for controlled drug release. And the most fascinating thing, from sir's discussion, it came out that how important it is to control the drug delivery in the treatment of deadly diseases. A simple example that he discussed about the cancer, the effectiveness of the controlled drug delivery over chemotherapy. It's really, really describes the importance and the effectiveness of the controlled drug delivery practices that we are making right now. And so there are other so many things that sir has described, that additive controlled drug delivery, nanostructured controlled drug release, then manipulation of microstructure to control the sustained drug release. These all are really interesting, and it is very useful for us also, because these things, this kind of discussions, it gives us info to work on this kind of topics. Really, it was an interesting thing. But on one thing, one more thing, which is making me to think. Ekta jinish khub jeta hocche je amake chintito korche jeta. The thing is that these kind of drug deliveries, is really a novel kind of work, because those who are working on it, they are working to save lives, human, so many lives they are trying to save. On the other hand, this kind of research is also, increasing the average lifespan of the human beings on this earth. So the population, I think this is a reason because of which the population is increasing. The effectiveness of the medicines, the effectiveness of the healthcare system that we are developing, one side it is good, and one side it is giving rise to a problem. So it is becoming a problem also, whereas it is a solution to several things. So I don't know how much it is going to make an effect. But really, whatever this kind of sustained drug release is being practiced, is really useful and really is inspiring. And I would like to thank sir for giving such a wonderful lecture and enhancing our knowledge with this discussion. Thank you, sir. Okay, thank you. And just I would like to make a small comment on what you said. First of all, the disease control or the lifespan of human being cannot be a problem. It is always, everybody likes to live for long.
No, yeah, I mean, yeah. that's yes, it. Yes, so, yes, I mean, that cannot be a problem at all because everybody want to live for long. I mean, that's the question actually. Or otherwise, we will not take medicines and other things for any disease and so on. I mean, we take medicines only to live, not to overcome the disease. I mean, so then that is the that is the issue is that it is delaying our death. But the birth is not delayed. Yes, so, I mean, that part is something else. So that is a social issue. Social issue of population control. The lifespan of human being is the prime concern. Increased. The lifespan is increased, isn't it, sir? Yes. That's the driving force. I mean, all the doctors and scientists are working increase the lifespan of human being. That's the driving force. Otherwise, there are a lot of corona patients, and why will be treated and let a few people go just away? I mean, that cannot be the solutions or motive of any people. Obviously. So, I mean, that's the lifespan should be higher. I mean, so that's what the disease control is very important factor. I mean, either many ways that maybe we have a new drugs or, I mean, so there cannot be new drugs always. I mean, for the corona, there is no drug at all. I mean, it depends on the normal medicines like the fever and the antibiotics and only, I mean, like that. So, but still we have to, I mean, control it so that disease can be controlled ultimately. That is the goal of the medicines in general. Yes. Thank you, sir. Thank you. Any more questions from participants? Arnob Sarkar? Arnob, have you any questions? No. Two more questions. Let us conclude the session here by giving vote of thanks. Respected chairperson, distinguished speaker, honorable participants. First of all, I would like to thank Department of Biotechnology, Government of India, for awarding our college with Star College Scheme in 2020 and providing financial support for organizing such webinars and workshops. Then I wish to thank our chairperson, Dr. Sapun Kumar Mishra, Principal Mukhpara Gangadhar Mahavidyalaya, for providing constant encouragement and support to organize such activities. Then it is our great pleasure to thank you, our distinguished speakers today, Professor Praloy Maiti, for sparing his valuable time for addressing several aspects related to control, drug delivery, and healthcare. Thank you, sir, for your very lucid and informative talk in front of our participants. Thanks to all of our colleagues, staff, and students for active cooperation with us. I also wish to thank to all other participants who joined with us from other universities and colleges. All the participants, one announcement here, all the participants are requested to fill up feedback form for getting certificates. The link will be provided soon in the chat box of this Zoom platform. With this announcement and few vote of thanks, or I would like to announce that the webinar is ended here. Thank you. Thank you, everybody. I mean, if you have any questions, then you can let me know. স্যার ভালো থাকবেন হ্যাঁ এখন যা পড়েছে সত্যি করোনাতে আপনারাও ভালো থাকবেন হ্যাঁ
আমরা আবার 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 আমন্ত্রণ জানাবো, আসতে হবে। হ্যাঁ যাব। হ্যাঁ, এখন তো লাস্ট 1.5 ইয়ার তো আর বাইরে কোথাও যাচ্ছি না, এখন